একদম দুইটা গাভীর 4,80,000। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে মার্চ 2023। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আজকে খুবই উন্নত মানের দুইটা গাভী দেখাবো। একটি 2 দাঁত, একটি 4 দাঁত। তো দুইটা গাভী খুবই গঠনমূলক উন্নত মানের গাভী, একদম খামার উপযোগী গাভী। তো সম্মানিত দর্শক, গাভী দুটো দেখতে পুরো ভিডিওটির সাথেই থাকবে। সম্মানিত দর্শক, ফার্স্টে যে প্রথম গাভীটি দেখছেন, এই গাভীটি দাঁতে দুইটি, প্রথম বাচ্চা দিবে। তো সম্মানিত দর্শক, গাভীটির 4টা বান দেখুন, বানতলা খুবই ভালো। গাভীটির মাজা এবং ফুল বডিটা দেখুন। গাভীটির সময় আছে এখনও 11 দিন কাটে। আপনার ব্র্যাকের বীজ দেওয়া হয়েছে গাভীটিকে। তো এই উন্নত মানের গাভীতে খামার শুরু করুন। তো দর্শক, গাভীটির 4টা বান দেখুন, খুবই স্কোয়ার একটি বান। সম্মানিত দর্শক, এখন যে গাভীটি দেখছেন, এটা সেকেন্ড রাউন্ডের গাভী। এই গাভীটি আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের একটি গাভী। তো গাভীটির 4টা বান দেখুন। এই গাভীটির এখনও সময় আছে আপনার 13 দিন কাটে। দেখুন, উলানের কেবল রস আসতেছে। তো সম্মানিত দর্শক, এই গাভীটি আপনার এসে কোম্পানির বীজ দেওয়া হয়েছে। তো এই উন্নত মানের গাভীটি যদি নিতে চান, সরাসরি যোগাযোগ করবেন। তো এই গাভীটি আপনার ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল 18 লিটার, আশা করতে পার 20 থাকবে।